ব্রাদার্স ইন্টারন্যাশনাল, নূরজাহান রোড, মোহাম্মদপুর। জেনারেল, শার্প, গ্রি, কোনকা, হায়ার, তোশিবা এবং কেন্টের অথরাইজড ডিস্ট্রিবিউটর। আমরা ব্রাদার্স ইন্টারন্যাশনাল ভেতরে প্রবেশ করছি। এখানে প্রথমেই দেখতে পাচ্ছি আমরা বিশ্বের সবচেয়ে অ্যাডভান্স ওয়াটার পিউরিফায়ার, কেন্ট ওয়াটার পিউরিফায়ার, যেটা হচ্ছে এসকেপি গ্রুপ সোল ডিস্ট্রিবিউটর হিসেবে বাংলাদেশে কাজ করছেন এবং ব্রাদার্স ইন্টারন্যাশনাল এটার অথরাইজড ডিলার হিসাবে মোহাম্মদপুরে কাজ করছেন ওনারা। এখানে দুইটা প্রোডাক্ট দেখা যাচ্ছে, একটা হচ্ছে কেন্ট গ্র্যান্ড স্টার এবং আরেকটি হচ্ছে কেন্ট গ্র্যান্ড প্লাস। ডিসপ্লেতে আরও আছে কেন্ট ম্যাক্স এবং গোল্ড প্লাসও এখানে অ্যাভেলেবল পাওয়া যায়। কেন্টের সকল প্রোডাক্টগুলোই আপনারা এখান থেকে নির্ভরতার সাথে এবং নিশ্চিন্তে নিতে পারবেন। অনেক বড় একটি শোরুম। এখানে চেস্ট ফ্রিজ এবং ডাবল ডোরের যে সমস্ত গ্লোবাল ব্র্যান্ডগুলো যেমন শার্প, হিটাচি ব্র্যান্ডের প্রোডাক্টগুলো আপনারা পাবেন। আমি দেখাচ্ছি চেস্ট ফ্রিজগুলো। শার্পের ফ্রিজ, ডাবল ডোরের ফ্রিজ এগুলো আছে। আর অনেক কোম্পানির বিভিন্ন ভালো ভালো কোম্পানির যে এসিগুলো আছে, এসিগুলো ওনারা ডিসপ্লেতে রেখেছেন, অনেক সুন্দর লাগছে। আমরা এখন এসি নিয়ে কথা বলবো। এসি সম্পর্কে বিস্তারিত বলার জন্য আমাদের সামনে এখন আসবেন আনান ভাই। আনান ভাই আপনাদের প্রোডাক্টের গুণাবলী সম্পর্কে ব্যাখ্যা করবেন। আনান ভাই কেমন আছেন? আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। জি, ওয়ালাইকুম আসসালাম। থেকে আনান, আপনাদের সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আশা করছি সবাই আমার ভিডিওটা দেখে ভালো রিভিউ পাবেন। আমাদের কাছে বেশ কয়েকটা ব্র্যান্ডের এসি আছে, যেমন শার্প আছে, মিডিয়া আছে, হিটাচি আছে, হায়ার আছে, গ্রি আছে, ওয়ালটন পাবেন ফোনিক্স। ফোনিক্স কি নতুন এসেছে নাকি? জি, ফোনিক্স এসে নতুন এসেছে। আচ্ছা, ব্র্যান্ড ভালো। আচ্ছা আচ্ছা আচ্ছা। টোটাল যে বিটিউটা থাকে যেটা, জি, আপনার যেমন এক টনের জন্য এটা না ফোনিক্স? এটা জি, এটা ফোনিক্স। ওকে, অনেক সুন্দর লোগো হয়েছে, লোগোটা অনেক সুন্দর হয়েছে, ভালো লোগোর। এটা কি ইনভার্টার সহ নাকি? এটা স্যার এগুলো হচ্ছে সেমি ইনভার্টার। সেমি ইনভার্টার হচ্ছে কি আপনাকে এনার্জি সেভিং করে দিবে 25 থেকে 35% পর্যন্ত। আচ্ছা, সেমি ইনভার্টারের কাজ হচ্ছে কি আপনার নরমালি আমরা অনেক জায়গায় দেখি, যেমন হচ্ছে কি আপনার জেনারেলের সাথে আছে সুপার এনার্জি সেভার। তো এনার্জি সেভার আর সেমি ইনভার্টার এই জিনিসটা সেম কাজ করে। এজ আপনি সেমি ইনভার্টারে 35% পর্যন্ত ইলেকট্রিসিটি সেভ পাচ্ছেন। ওটা হচ্ছে আপনার প্রপার ইউজিং এর উপর ডিপেন্ড করে। মানে কাস্টমার যদি ইনভার্টার বা সেমি ইনভার্টার কিনতে চায়, সেক্ষেত্রে বর্তমানে যে নর্মাল এসিগুলোতে যে বিদ্যুৎ কনজাম্পশন হবে তার চেয়ে 35 বা 30% এসিতে আপনার কম আসবে। এসিটা সবচেয়ে বড় গুণবলী হচ্ছে এটা প্রথমে এটার ভিতরে যে পাইপগুলো আছে এগুলো 100% কপারের। অন্যান্য এসি থেকে এটার কপারের থিকনেস অনেক ভালো, অনেক হেভি। আর যদি আমরা আসি কুলিং এর দিক থেকে, তখন প্রথম কথা আসে হচ্ছে বিটিইউ। আপনার অন্যান্য এসি যেখানে আপনি রিজনেবল প্রাইসে পাবেন, ওইখানে প্রপার বিটিইউ অ্যাকচুয়ালি থাকে কিনা সেটা নিয়ে আমরা কনফিউজড। কিন্তু এজ এ ফোনিক্স নিয়ে যখন আমরা ব্রিফ করব, তখন আমি ফোনিক্সে আপনাকে গ্যারান্টি দিয়ে বলতে পারবো যে এটাতে প্রপার 1 টনের জন্য 12,000 বিটিইউ, 1.5 টনের জন্য 18,000 বিটিইউ, 2 টনের জন্য 24,000 বিটিইউ ফুলফিল আছে। ওটাতে কোনো সন্দেহ থাকছে না। আচ্ছা, মানে আপনারা পারফেক্ট যে জিনিস থাকা দরকার সেটা রাখছেন আর কি। কাস্টমারকে স্যাটিসফ্যাকশন করার জন্য কাস্টমার যতটুকু দরকার ততটুকু এটার সাথে পাচ্ছে। আচ্ছা আনান ভাই, আরেকটা জিনিস একটু বলি, যে অনেকে এসি কিনে অনেক বিড়ম্বনার শিকার হয়। সেক্ষেত্রে দেখা যাচ্ছে কিনে নিয়ে যাচ্ছে হয়তো কম দামে বা হচ্ছে বেশি দামে কিনে নিয়ে যাচ্ছে। পরবর্তী সময় যেটা দেখা যায়, কোনো কাস্টমার কেনার পরে 1 বছর বা 6 মাস পরে মেশিনে যদি কোনো ডিফিকাল্টিস দেখা দেয়, সেক্ষেত্রে দোকান থেকে বা ওই ডিলার পয়েন্ট থেকে তারা ঠিকমতো সাপোর্টটা পায় না। আপনারা সাপোর্ট বা আফটার সেলস সার্ভিস কিভাবে নিশ্চিত করছেন? এখানে হচ্ছে কি আপনার অন্যান্য এসির ক্ষেত্রে যদি আপনি তুলনা করেন, সেখানে অন্যান্য যে কোনো এসিতে আপনি আসবেন 10 বছর হয়তো কম্প্রেসার গ্যারান্টি দিচ্ছে, কিন্তু আদার এক্সপায়ার পার্টস সার্ভিস যেটা থাকে ওইটা কিন্তু এখানে 1 বছরই থাকে। তো এজ এ এসির যে ওয়ারেন্টি গ্যারান্টি তখন 1 বছরই কাউন্ট করা হয়। 10 বছরে আমরা কাগজ কোথায় রেখেছি ওটা আমরা সচরাচর খুঁজে পাই না। আপনি যখন ফোনিক্স দেখবেন, ফোনিকে আপনার ইকুয়াল গ্যারান্টি পাবেন। 2 বছর কম্প্রেসার পার্টস সার্ভিস সবকিছু ইকুয়াল 2 বছর। তো আপনার 2 বছরের যে ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে এটা আপনার প্রপার থাকছে। এটা নিয়ে আপনার কোনো সন্দেহ, পুরো 2 বছর আমাদের কাস্টমার সাহেবরা
এটার সার্ভিস আফটার সেল সার্ভিস পাবে। এর মধ্যে যেটাই ঘটুক না কেন, কোনো সমস্যা হোক কোম্পানি ফ্রি অফ কস্টে সার্ভিস করে দিবে। খুবই সুন্দর একটা ওয়ারেন্টি পলিসি, কোনো ধরনের ফাঁকি ঝুঁকি নাই। হ্যাঁ, ফাঁকি ঝুঁকি নাই। কজ হচ্ছে কি আমাদের শোরুমটার প্রতিষ্ঠান এখানে হচ্ছে 17 বছর। এই ব্রাদার্স ইন্টারন্যাশনাল 17 বছর যাবত আছে, মাশাআল্লাহ। এখানে আছে তো আমাদের কাস্টমারের প্রতি একটা কাস্টমার আমাদের কাছ থেকে একটা ফেথ দিয়ে প্রোডাক্ট নিয়ে যায়। তো কাস্টমারের সার্ভিস নিয়ে কখনো কমপ্লেইন করার সুযোগ আমরা দেই না। কজ একটা কাস্টমারের সাথে বন্ডিং তখনই ভালো হয় যখন কাস্টমারটা একটা প্রপার সার্ভিস পায়। তো এজ এ সবাই তো আর মধ্যবিত্ত যারা আছে তারা যখন প্রোডাক্ট একটা পারচেজ করার চিন্তা করে তখন তারা চিন্তা করে এটার আফটার সেল সার্ভিস নিয়ে, আফটার সেল সার্ভিস ভালো পাবে কিনা, বা কোম্পানিটা বা ব্র্যান্ডটা বা শোরুমটা কি রিলায়েবল কিনা। তো আমাদের কাছে আপনি যেটাই নেন না কেন সবকিছু এজ এ কোম্পানির যে গ্যারান্টি ওয়ারেন্টি থাকে, কোম্পানির গ্যারান্টি ওয়ারেন্টি সহই পাচ্ছেন। ধন্যবাদ আনন্দ ভাই। এর সাথে আপনি যা লাগে আপনার হোম সার্ভিস এভরিথিং এজ এ 72 আওয়ার্স এর মধ্যে আপনি হোম সার্ভিসটা পাবেন। ওকে, এছাড়াও আমরা অন্যান্য ব্র্যান্ডগুলো দেখতে পাচ্ছি, যে ব্র্যান্ডগুলো হচ্ছে আমাদের হচ্ছে ওই যেমন দেখলাম ওয়ালটন বা হচ্ছে আপনাদের ওই জেনারেল অথবা গ্রি, এগুলো তো ওয়ারেন্টি গ্যারান্টি আপনার কোম্পানি থেকে দিচ্ছেন না? মানে কোম্পানি যেটা দিচ্ছে, আমি আরেকটু দেখাই, এখানে অনেক প্রোডাক্ট স্টকে আছে। জি, আমাদের কাছে গ্রি আছে, শার্প আছে। এজ এ যখন আপনি জেনারেলের কথা চিন্তা করবেন, এর ওয়ারেন্টি কার্ড নাকি এটা? হ্যাঁ, এটা হচ্ছে জেনারেলের অরিজিনাল ওয়ারেন্টি। আচ্ছা আচ্ছা, স্কয়ার ইলেকট্রনিক থেকে প্রোভাইড করা। আপনারা তো স্কয়ারের কোনো অথরাইজড ডিলার এখানে? ডিলার আমরা ম্যানুয়াল, আমরা অ্যানুয়াল যে প্রোগ্রামগুলো হয় আমরা বেস্ট সেলার হিসেবে অ্যাওয়ার্ড পাবো। আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনারা আর কার কার অথরাইজড ডিলার হিসেবে আছেন? অথরাইজড ডিলার হিসেবে ওয়ালটন আছে আমাদের কাছে, ইলেকট্রোমার্টের গ্রি আছে। এগুলো সবকিছু মিলে আমাদের কাছে মোট টোটাল 7টা আছে। স্যামসাংও আছে আমাদের কাছে, ট্রান্সকমের যে স্যামসাংও আপনি আমাদের কাছ থেকে পাবেন। এসির পাশাপাশি আপনারা হোম অ্যাপ্লায়েন্সে মানে কাস্টমারদের লাইফকে আরো বেশি ইজিয়ার করার জন্য ওয়াশিং মেশিন আছে। দেখেন শার্পের অনেক ভালো মানের প্রোডাক্টগুলো। এটা কত লিটার? এটা হচ্ছে 8 কেজি। 8 কেজি। এটার মধ্যে আবার দুইটা কোয়ালিটি হয়, একটা হচ্ছে ইন্দোনেশিয়ান, একটা হচ্ছে চায়না। এই মডেলটা হচ্ছে এটা ইন্দোনেশিয়া। প্রাইস কত এটা? থেকে অ্যাসেম্বল হয়ে আসে। এটার প্রাইস হচ্ছে স্কয়ার ইলেকট্রনিক সেল করছে 35,990 টাকা। আমরা এই মুহূর্তে ডিসকাউন্ট করে এটা 29,500 টাকায় ইনস্টলেশন সহ দিচ্ছি। আচ্ছা আচ্ছা আচ্ছা। আর এটা হচ্ছে পরে আছে, এটা আছে 16 কেজি, আছে 11 কেজি। আচ্ছা, ওয়ালটনের যদি কেউ সাশ্রয়ী রেটের মধ্যে যে দেখতে চায় সেক্ষেত্রে এখানে ওয়ালটন আছে, ওয়ালটন দেখতে পারবে। ওয়ালটনের 8 কেজি আছে, 7 কেজি আছে। আচ্ছা, ফ্রন্ট লোডেডও আছে। দেখে কাস্টমার অনেকের পছন্দ আছে ফ্রন্ট লোডিং, জি জি, হেভি ডিউটির জন্য ফ্রন্ট লোডিং এর দাম একটু বেশি নাকি? একটু এগুলোর প্রাইস একটু বেশি আসে। যেমন আছে ফ্রন্ট লোডিং 8 কেজি প্রাইস আসবে 51,000 টাকা ইনস্টলেশন সহ। এছাড়া আমাদের কাছে শার্প বাদেও এলজি আছে। এলজি এটা হচ্ছে ডাইরেক্ট ড্রাইভের 7 কেজি এটা। আচ্ছা আনন্দ ভাই, আপনি একটি জিনিস বলেন যে একজন কাস্টমার যখন ওয়াশিং মেশিন কিনবে তখন কোন কোন বিষয়ের প্রতি খেয়াল রাখবে? কাস্টমারকে প্রথম যে বিষয়টা খেয়াল রাখতে হবে সেটা হচ্ছে ওয়ারেন্টি গ্যারান্টি। ফার্স্ট কাস্টমার আসবে যে ওয়ারেন্টি গ্যারান্টি। এরপরে যেটা দেখবে সেটা হচ্ছে আরপিএম। আরপিএমটা হচ্ছে গিয়ে ওয়াশিং মেশিনের সবচেয়ে মেইন। যেটা আপনি ফ্রন্ট লোডিং ওয়াশিং মেশিন সেগুলোতে আপনি আরপিএম পাচ্ছেন 1100 থেকে 1200, যেখানে আপনি টপ লোডিং এ পাচ্ছেন হয়তো 700 থেকে 900। তো যেখানে আরপিএমটা বেশি হবে ওখানে ওয়াশ ক্যাপাবিলিটি ভালো থাকে। তো আর এসির ব্যাপারে আরেকটু ফিরে যায়, সেক্ষেত্রে আপনাদের যে নতুন ব্র্যান্ডের যে প্রোডাক্টটা দেখালেন এটা ভালো লেগেছে আমাদের, এই ফনিক্স ব্র্যান্ডটা। এই ব্র্যান্ডটার দামটা একটু যদি বলে দিতেন কাস্টমারদের সুবিধার জন্য। আমাদের ফনিক্সে একটা এখন প্যাকেজ চলতেছে, এটাতে ডিসকাউন্ট অফার আছে। আপনি যদি 1 টন নেন, 1 টনের ক্ষেত্রে আমরা উপরেটা 1 টন না? জি, উপরেটা 1 টন। জি, 1 টন নিলে 1 টন আমরা ডেলিভারি ইনস্টলেশন সবকিছু সহ 35,000 টাকা রাখবো। মাত্র 35,000 টাকা? মাত্র 35,000 টাকায় কাস্টমার সার্ভিসটা পাচ্ছে। আচ্ছা, আর 1.5 টন? 1.5 টন নিলে 1.5 টনের প্রাইস পড়ছে 47,000। 47,000, অনেক কম আছে সবকিছু সহ, ইনস্টলেশন সহ। 2 বছরের ফুল ওয়ারেন্টি? ফুল বলতে ফুল, কোনো সমস্যা নাই। কোনো সমস্যা নেই, 2 বছর আপনার যে কোনো সমস্যা। আরেকটা কথা একটু বলি, প্রতি বছর আমরা যারা জানতে পেরেছি যে সার্ভিসিংটা করতে হয়, যে ধুলাবালি জমে যায়, এটাও কি আপনারা করে দিবেন এই সময়? সার্ভিসিংটাও ফ্রি পাচ্ছেন। কয়বার দিবেন সার্ভিসিং? সার্ভিসিং কাস্টমারের যে কয়বার দরকার হয়, এজ এ নরমালি একটা এসির জন্য 2 বছরের যে সার্ভিস থাকে ওটা করে নিলে এনাফ। কিন্তু এরপরও যদি কাস্টমারের মনে হয় যে 3 বার করাবে, 4 বার করাবে, সে সার্ভিস পাবে 2 বছরের মধ্যে। ঠিক আছে, ধন্যবাদ আপনাকে আনন্দ ভাই, অনেক ইনফরমেশন দিলেন। আশা করি আমাদের এছাড়াও যদি যে কোনো প্রোডাক্ট লাগে আমাদের কাছে আসবে, প্রত্যেকটা প্রোডাক্টে এক্সট্রা ডিসকাউন্ট থাকে ইনশাআল্লাহ। তো আমি লোকেশনটা আবার বলে দিই, আমি অ্যাড্রেসটা আবার লিখে দিব ডিসক্রিপশনে। সেটা হচ্ছে যে নূরজাহান রোড, ব্রাদার্স ইন্টারন্যাশনাল। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।